আসসালামু আলাইকুম প্রিয় ভ্রমণ প্রেমী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মঞ্জুর ট্রাভেলস ব্লগের মাধ্যমে আজকে আমাদের মাধবকুণ্ড এরিয়ার ঐতিহ্যবাহী চা বাগানে আমরা উপস্থিত হয়েছে। এছাড়াও আমরা আজকে সারাদিন আমরা ব্লগ তৈরি করার জন্য বিভিন্ন ধরনের ভিডিও এবং সিনারি আমরা টেক করেছি এবং আমরা চাই যে এই সিলেট তথা সমগ্র বাংলাদেশকে আমরা বহির্বিশ্বে একটা জায়গায় নিয়ে যেতে, যাতে অন্যান্য মানুষেরা এইদিকে ভ্রমণ করার জন্য আসতে পারে। এবং আমরা চাই যে মঞ্জুর ট্রাভেল ব্লগের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে আমাদের এই যে ঐতিহ্যগুলো আছে এবং পিকনিক স্পট যেগুলো আছে এগুলোকে আমরা তুলে ধরতে চাচ্ছি। সো আমরা চাই যে আপনারা আপনাদের সর্বাত্মক সহযোগিতা এবং সাহায্য কামনা করছি এবং আমরা চাই যে আপনারা আপনাদের ইউনিক টিপস যেগুলা আমরা যাতে এই ব্লগটাকে আরও বহির্বিশ্বে তুলে ধরতে পারি এবং টোটাল বাংলাদেশে যাতে আমরা ব্লগের মাধ্যমে আমরা রিপ্রেজেন্ট করতে পারি এশিয়া সহ বিশ্বের অন্যান্য দেশে। এছাড়াও আমরা অন্যান্য একটি প্ল্যান রয়েছে। আমাদের এই মঞ্জুর ভাই তিনি ইতিমধ্যেই বিশ্বের 10টি দেশে ভ্রমণ করে অভিজ্ঞতা নিয়ে এসেছেন আমাদের এই ব্লগের কাজ করার জন্য। সো আমরা চাই যে বাংলাদেশ তথা অন্যান্য জায়গায় আমরা ব্লগ করব এবং আমাদের একটা আইডিয়া রয়েছে যেটা আমরা চাচ্ছি যে বিভিন্ন দেশে ভ্রমণ পিয়াসু ভাইদের জন্য বিভিন্ন ধরনের টিপস এবং সিনারি যেগুলা ভ্রমণের জন্য আসলে এক্সেপশনাল, এগুলা আমরা চাচ্ছি যে আপনাদেরকে তুলে ধরতে। সো আপনারা যারা চান যে ভ্রমণ পিয়াসু মানুষগুলো অবসর সময় ভ্রমণ করতে, এবং আমরা চাই যে আপনাদেরকে সুন্দর সুন্দর ভ্রমণের জায়গাগুলা সাজেস্ট করতে। সো আপনারা সবাই আমাদেরকে সাহায্য করবেন এবং আমরা চাই যে আপনারা কমেন্টে অবশ্যই আপনাদের মতামতগুলা শেয়ার করবেন, যাতে আমরা আরও অভিজ্ঞতা নিতে পারি আপনাদের কাছ থেকে। এই নিয়ে আজ শেষ করছি আমাদের এই শেষ ব্লগের শেষ ভিডিওটা। ধন্যবাদ। আরেকটি কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, যাতে আপনাদের একান্ত সহযোগিতার মাধ্যমে আমরা যাতে এই ব্লগটাকে আরও দূর নিয়ে যেতে পারি, এই জন্য আপনাদের প্রথমত যে সাহায্যটি আমাদের একান্ত জরুরি, সেটা হচ্ছে আপনারা আমাদের পেজটাকে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে আমাদেরকে সাহায্য করবেন। এবং আমরা চাই যে এই পেজটি শুধু আমাদের জন্য নয়, সারা বাংলাদেশের জন্য হোক একটি বিশাল আশীর্বাদ, যাতে অন্যান্য দেশের মানুষেরা আমাদের এই দেশে পর্যটন এরিয়াতে আসে এবং তারা যেন আমাদের দেশে ভিজিট করে এবং আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতি যাতে তারা দেখতে পারে। এই জন্য আপনাদের সহযোগিতাই হচ্ছে প্রথম। আপনারা আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ শেয়ার আওয়ার পেজ অন আদার্স পেজ।